হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু নাজিমাস কুকিং ব্লগস। আশা করি আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখরা সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে খুবই সুন্দর একটা ভিডিও শেয়ার করি। আর আজকের ভিডিওতে অনেক শপিং দেখবা আর আমরা নতুন ফ্রিজের একটা সুন্দর রিভিউ, আনকমন রিভিউ আজকে আপনাদের লগে শেয়ার করবো। সো আমার ভিডিওটা শেষ পর্যন্ত সাইডে ওয়াশ করছি বলা হলে ক্লিন করিয়া অন্য রাখছি। তো সাইডে মানে বক্স টক্স লাগাইতাম। পুরান ফ্রিজও নয়া হয়ে গেছে একবারে। তো পুরান ফ্রিজরে এখন স্টোর বানাইলিমো আর নতুন ফ্রিজের আপডেট দিমো আপনাদের। Look, oh my god. Ooh, nice one. But I like this. That is nice. I like this. Thank you. I like this picture. তো ফ্রিজ ইনস্টলেশন সবটা শেষ, এখন ফাইনাল লুক দেখাই। দিস ইজ আওয়ার নিউ ফ্রিজ, ফ্রিজ অ্যান্ড ফ্রিজার টুগেদার। একটা ওয়াটার ডিসপেন্সার, একটা ইনসাইড। ফ্রিজে খালি রাখা হয়েছে একই সপ্তাহ ধরে, অন দিছি না। একটা অন না, that's the freezer. So water dispenser. Look on the Dodo. fridge. Look on the fridge. Yes. জিহানে কইরা তার নিউ ফ্রিজ দেখা লাগে। Guys, check out. ছোট ফ্রিজও আছে, কথা না আনছি। আর একটা জিনিস দেখাই, একটা ব্র্যান্ড হইলো হট পয়েন্ট। ওকে, ওটা হইলো হট পয়েন্টে কি হট পয়েন্ট দেখরা। ওকে, তো ওয়াটার ডিসপেন্সার আলা যেটা কি ফ্রিজার, তো নতুন যারা কিনবা, তো আমরা কিতা হয়েছিল, আমরা একটা প্রবলেম হয়েছিল কিতা পানি ডিসপেন্সারও দিয়া হারলে স্ট্রেইট ওয়ে নামি যাইতো স্লোলি। ওকে, ও যেখানে আমার খুলিয়া দেখাইটা। Pizza. ওকে, আমরা ডিপ ফ্রিজার একটা আছে, তো বড় নাই নি, ওটা তাকে আনবো যেটা ইমার্জেন্সিও না আনবো। একটা প্লাস পয়েন্ট হইলো বড় কিছু রাখা যায়, কেমন গ্লাস ট্রে, And how did this go? বড় বড় বক্স টক্স রাখা যাইব। ওকে, Huh? ওয়াটার ডিসপেন্সার, ওয়াটার রিফিল করা লাগবো। ফ্রিজের মাঝে ফার্স্ট ওয়াটার খাওয়া হয়েছে। ডিসপেন্সার বাক্কা বড়, 2 লিটার। লুক, 2 লিটার পানি যাব, অনেক বড় ডিসপেন্সার। তো ওটার মাঝে পানি তৈয়া দেখাই কিতা প্রবলেম হয়েছিল, একটু হইয়ার ওয়েট। তো ও ডিসপেন্সারে পানি রাখছি, আর আগে হয়েছে কিতা পানি দেওয়ার লগে লগে তো তার হোল, তো পানি দেওয়ার লগে লগে একেবারে বার হয়ে গেছে, স্ট্রেইট হয়ে বাদে বার হয়ে গেছে। তো আমরা তো ফরলাম বড় বিপদ হয়, এগুলো তো প্রবলেম। বাদে ইউটিউবও অনেক সার্চ করছি, আর সার্চ করার পরে তারা হয় মানে রিপ্লেস করা লাগবে যদি নষ্ট হয় না। সার্চ করার পরে দেখাইছে যে পানি যদি আয় না তাইলে কিতা করতাম, আর পানি আইলে পানি যে স্ট্রেইট হয়ে আইও এটার কোনো সলিউশন পাইয়ার না। তো কিতা করতাম আমরা যে প্রবলেম করছি, এবারে তারা কল করলাম, কল করার পরে তারা রিপ্লেস করা লাগবে যদি ওয়ার্ক করে না বুঝো। তো এখন আর আমরা এমনি ফ্রিজ ভালো লাগছে, আর একটা প্রবলেম হলে গিয়ে আবার রিপ্লেস করতাম না। তো পরে কিতা করছি আমরা ওনার মাঝে, তো আমরা রিপ্লেস করতাম, একটা প্রবলেমও করছিলাম। পরে আমি ওই এমনি দেখি ট্রাই করি, ওনার মাঝে কিছু করা যায়নি, বা ইউটিউবে সার্চ করছি, মানে কোনো সলিউশন নাই। আর তারপরে বক্স ওটা সারা খুললাম, খোলা তো নিউ থাকলে স্টাক থাকে, এমনি খোলা যায় না, বাট খুলছি হয় দেখি যদি ঠিক হয়ে যায় তো হইতো। তারপরে সারা ডিসপেন্সার খোলা যায়, আর খোলা যায়, আর ওনার মাঝে একটা প্লাস্টিকের একটা ছোটো পিস থাকে কেপল লাখান, ও কেপ একটা সারা খুলিয়া ও কেপ একটা ওনার মাঝে লাগাইল থাকতো, ওটা আসলে খোলা আছে। তো আমরা তো এটা জানার কথা না, কাজ আমরা এক্সপার্ট নাই ফ্রিজের। তারপরে মানে এমনি ট্রাই করলাম, ফিক্স করলাম, ওলা লাগাইয়া। আপনার যারা নতুন কিনবা তারা মানে এটা প্রবলেম হইলে সলিউশন মানে অটোমেটিক হইব আগে, বা একটা হেডেক আছিল। তো ক্যাপটা লাগানোর পরে মানে ঠিক হয়ে গেছে, আর পানি স্ট্রেট হয়ে যান না। আর ছোটো একটা ক্যাপ মানে ফার্স্টে বোঝা যায় না যে একটা ক্যাপর কারণে যে পানি স্ট্রেট হয়ে ওলা নামি যার,
তো আমরা আগে এমনি ট্রাই করি আর ঠিক হয়ে গেছে। তো এখন দেখো এখন কিলা পানি আর ওলা নিয়মে আইতো আগে স্ট্রেইট হয়ে আই গেছে। দ্যাটস ইট। তো ফ্রিজের ইনস্ট্রাকশনের মাঝে কোনো মানে ওয়াটার ডিসপেন্সারের কিছু আর কি এক্সপ্লেন করা নাই। সো আপনি তো লাগে একটা দেখাই আর লাইটিং অ্যাক্সেসরিজ ফ্রিজার কম্পার্টমেন্ট লাইটিং চেঞ্জ করবার খালি একটু ইনস্ট্রাকশন আছে। মানে পানির ডিসপেন্সারও কিছু নাই। ওকে এটা আমনে টিপস এনার্জি লেভেল তো these are warranty যেটা দেখে মেনু। সো দেখ আদি ভাই আমার হেল্প করো। ওকে ওইলো এখন সারা খুলিয়ে দেখাইতাম ভালো আছিল বাট আমি তো ভিডিও করছি না এই সময়। স্যার কিছু করার নাই। তো আপনারা যদি স্ট্রেইট হয়ে ফানি আয় বা কোনো প্রবলেম হয় তো অনেক ক্যাপ একটা লাগাইবা ইনসাইড সারা খুলিয়া ছোট্ট একটা ক্যাপ লাইক ছোটো একটা ক্যাপ বলতে একটা লাগেই কিছু নাই একেবারে এটা ভেরি ইম্পর্টেন্ট। তো একটা ক্যাপও লাগাই ইনসাইড ছোটো ক্যাপ আর ওই গেছে ঠিক। সো আজকে আমরা রিভিউ দেখলা আর ফ্রিজ দেখলা। সো আমরা ফ্রিজ কি লইল ভিউয়ার্স জানাইবা আর কিছু যদি ডিটেলস যদি জানতে চান তাইলে আমার কইবা আমি আবার খুলিয়া আপনাদের লগে শেয়ার করব। সো থ্যাংকস ফর ওয়াচিং। তো আলহামদুলিল্লাহ আমরা ফ্রিজটা ওয়ার্ক করার আর ফাইনালি পারফেক্ট হয়েছে। গরিলা যে সুন্দর করে বইছে 299 ও গরিলা দেখ 299 গরিলা ইজ নাইস। Oh, you can't do this. There's a chair. Yeah, chair, table, everything. Akluplazaর ভিতরে ফার্স্টে ঢুকিয়া ফার্নিচার রাখি এখন দেখা যায়। আগে আছিল মাছ মাংস। তো লাস্ট টাইম যেগুলা আইসি আর এখন আগে যে ডিফারেন্স। The web said it must be you can't shut. তো এখন মোটামুটি বেশি সুন্দর লাগে রেকর্ড থেকে। তো ভিউয়ার্স আপনাদের লাগে একটা রেকর্ড করলাম। Okay. No, it's dirty. Don't go there. এটা মানুষই ইউজ করছে। তারা ফার্নিচার আর ক্লোদিং নিচে আনিলিছেন এখন। তো বৈশাখী মেলার সময় আইসলাম আগে লাস্ট আর এখন দেখি আর এক সাইডে দিয়ে কাপড়ের সব ডিসপ্লে করে রাখছেন আর দেখতে আসলে আরো ভালো লাগে। 50 পাউন্ড একটা। তো আমরা একটু ঘোরাঘুরি করি আর ভিউয়ার্স আপনাদের লাগে একটা রেকর্ড করলাম। আর আসলে মেইনলি আকলুপ্লাজাত গেছি আমি একটা ফিটার ডাইস কিনবার লাগি। তো আপনারা জানেন শীতল ফিটার যে ডাইস ওটা মানে আকলুপ্লাজা ছাড়া কোনো পাওয়া যায় না। তো ওকে দেখি আমার তোমার কই নইতো না আব্বু। তো আকলুপ্লাজাত গিয়া ও ডাইস ওটা আজকে কিনবো আর অনেক কিছু শপিং করবো ভিউয়ার্স আর আপনাদের লাগে রেকর্ড করবো প্রাইস করবো আপনারা সব কিছু দেখতে পারবা আমার লগে থাকা। Duas jeweler. ওটা জারু আছে আকলুপ্লাজাত। তো আমি আজকে ফিটার যে ডাইস ওটা কিনবো। আকলুপ্লাজা ছাড়া তখন অন্য খাইতাম না তো অন্য আইসি আজকে মেইনলি অন্য ওটা লাগবে আইসি। এ মাশাআল্লাহ
এসি $9.99 আয়রন পিঠা ডাইস তো আমার ভিউয়ার্স সকলের সুবিধার লাগি আবার হয় শীতল ফিটারি ডাইস আপনারা কোনো পাইতা নাই আকলু প্লাজাত পাইবা সো ও ডাইস এটা শীতল ফিটার শীতল আয়রন এটা আয়রন $9.99 ওখান আগে জানি না প্রাইস কত আছিল এখন না এমনি তো রান্নাঘরের অনেক দরকারি জিনিসপত্র দেখরা সুপারি কাটবার লাগি সুরতা তারপরে জার যে সুন্দর একটা এটা কত 13 পাউন্ড ওটা কত 20 পাউন্ড মাটির পাতিল ক্যামেরা খুললে ভিডিও করা যেত না দেখতাম পারতাম না করে লিখছি দাদা এখন দেখিলে গড় গিয়া দেখাইব ও সাইড ডিশ ও না রিক্সা না মাটিরও তার কথা কইয়া ও এটা দেখছি না তো ও দেখো বাংলাদেশের 15 পাউন্ড ওটা এটা গরুর গাড়ি গো অনেক সুন্দর সুন্দর শোপিস দেখা ভিউয়ার্স প্রাইস একটু বেশি আর তো আমি একটু দেখাই আর আপনাদের $24.99 আলাদিনের মাটির প্রদীপ পিতলের প্রদীপ এগুলো আলাদিনের পিতলের প্রদীপ তো ভিউয়ার্স আরো সুন্দর সুন্দর জিনিস দেখরা তো দেশের ঐতিহ্যবাহী মাটির বাসন তো অনেক সুন্দর সুন্দর আসলে তো আজকে আর আমি কিনছি না ফ্রেন্ডের লাগে একটা রেকর্ড করলাম তো আপনারা যদি কিনতে চান মানে আইলে ওটা পাইবা আর কি তো আমরা একটু মাছ মাংস ওটা কিনবো আর বাকি কিতা শপিং করি আর আপনাদের লাগে শেয়ার করবো ইলিশা 30 to 95 আর এক্সেল হলো 16.99 পার কেজি সরি সুপারি পারলে এছাড়া বাবু শপিং আর মোটামুটি বাক্কা কয়টা বস্তা হয়ে গেছে না নিয়ে বস্তা হয়ে গেছে মাশাআল্লাহ 250 পাউন্ডের বাজারে গেছি মাংস ছাড়া বহুত তো ভিউয়ার্স আমরা রকলে প্লাজার শপিং শেষ আর দেখা শপিং করতে আবার রয়ে গেছে আর এতে সারা আমরা শপিং আর বাবির শপিং আর একটা ট্রলি আছে সো গড় গিয়া দেখাই মই এখন কিতা শপিং করলাম আমরা তো ভিউয়ার্স আমরা লগে থাকুক দিবা হেল্প করো আমার সাথে বাকরাত তো শপিং বাকরতে আদিবা আমার খুব সুন্দর করে হেল্প করেন তো কিতা শপিং করলাম ভিউয়ার্স আপনাদের লগে একটা শেয়ার করি পান 1 পাউন্ডর এটা নাগামরিচ 2 প্যাকেট তো ভেজিটেবলস পিঠা মশলাপাতি the ground white pepper এমনি আনছি আর খেরেলা 2টা হইলো 6 পাউন্ড ও 2টা খেরেলা 6 পাউন্ডর আদি ভাই হেল্প কর রা ভাই সেইলো ভাইয়া যত নাগে টানছো মজই বনি জানি না আরো লিতে আসলা বেটা হই না এটা মজই হইব কিনা না এমটি জায়গাটা ওটা লাগি যাও আকলু প্লাজার ও একটা লাগি ওখান বাকরো ও সুরতা আর ওখান হইলো ও হইলো আমার ফিটার ডাইস ওখানে লাগে আকলু প্লাজাত গিয়া অত বাজার 300 বনের বাজার এক ডাইসও লাগি গিয়া
তা 10 পাউন্ড ওখানে এখন শপিং বাখরও হইছে সব ভেজিটেবলস খুলিয়া রাখমু আর সবটা জায়গায় জায়গায় রাখা লাগবো জিহান এখন হাংরি তাই তো জিহানে আনছে একটা খাইতা করি সো তানরে একটা বানাইয়া দিয়া তারপরে সবটা টাইডি আপ করমু মানে হলো মাছ খালি চিকেন আর ফিশ একটা মিরকা মাছ আরও দুইটা হলো গোয়াল মাছ দুই বেগো চিকেন কত সেটা 12টা তো ভিউয়ার্স আজকের ভিডিওটা আপনাদের কাছে কিলা লাগলো নিশ্চয়ই ভালো লাগছে আর ভালো লাগলে একটা লাইক দিবা আর আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির লগে শেয়ার করবা আর যারা আমার ভিডিওটা দেখার লগে লগে লাইক দেন শেয়ার করেন তাদের লগে মন থেকে অনেক দোয়া আর কৃতজ্ঞতা রইল সো ভিউয়ার্স অত সময় আমার লগে থাকার লাগি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এখন শপিং করিও শেষ নাই আবার দেখাইছি আপনাদের লগে একটু সুন্দর করে দেখাইলাম তারপরে এখন টাইডি আপ করিয়া রাখা লাগবো জুত করে অর্গানাইজ করিয়া রাখা লাগবো তো সব কিছু তো এমনি রাখা যায় না কজ নষ্ট হয়ে যাব ভেজিটেবল ফ্রেশ ভেজিটেবলস আনলে কি অনেক যত্ন করে রাখা লাগে তো ফ্রোজেন যেগুলো ফ্রোজেন ফ্রিজে রাখা লাগবো তো অনেক কাজ আছে এখন তো ভিউয়ার্স আজকের ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকবা সুস্থ থাকবা আমরা লাগি দোয়া করবা নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আল্লাহ হাফিজ Look, here is the station. Who shall I see? Look, there is my grandma welcoming me. Oh my